বালিকা তোমার প্রেমের পদ্ম দিও না এমন জনকে, যে ফুলে উড়ে উড়ে মধু পানে করে অবশেষে ভাঙে মনকে। একটা হৃদয় বারবার নয় একবারই প্রেমে পড়ে, সেই হৃদয়ের সুখ লুট হয় নিঠুর মৌন ঝড়ে। ও হুঁশিয়ার মনের দুয়ারে নজর রাখো খুব, চোখের ফাঁকিতে ঠোঁটের হাসিতে হইও না উৎসুক বালিকা, উড়ে যাবে সব সুখ। আমার জন্য কিচ্ছু ছাড়তে হবে না, চলো সুখ দুঃখ ভাগাভাগি করে বাঁচি। সবাই তোমার তর্কে জিতে গেলে হারার জন্য আমি রাজি আছি, একটা জীবন ফুরিয়ে গেলে ফেরত পাবো কই, চলো আমরা দুজন একসাথে বুড়ো হই। একটা জীবন ফুরিয়ে গেলে ফেরত পাবো কই, চলো আমরা দুজন একসাথে বুড়ো হই, চলো আমরা দুজন একসাথে বুড়ো হই, চলো আমরা দুজন একসাথে বুড়ো হই। এখন গান করছি নিয়মিত, লেখালেখি করছি আমার রিসার্চের জন্য, সেগুলো নিয়ে একটু বেশি ব্যস্ত থাকতে হয়, আর পাশাপাশি অনুষ্ঠান তো আছেই, লাইভ প্রোগ্রামগুলো সেগুলো কনসার্টগুলো করছি। এটা এখন আর প্যাশন না, এটাকে বলা যেতে পারে জীবন আদর্শ। আমার জীবনের মূল মন্ত্রটাই হচ্ছে শিল্পের সঙ্গে বাঁচা, সেটা লেখালেখি হোক, গান হোক, অভিনয় হোক বা সেরকম একটা কিছু। সো টোটাল বিষয়টার মধ্যে আসলে সারপ্রাইজিং হওয়ার বা নতুন করে ভাবার কিছু থাকে না। আমি যখন সিদ্ধান্ত নিয়েছি আমি প্রফেশনালি মিউজিক করব, তো আমার জীবন আদর্শের মধ্যেই বিষয়টা ইনভলভ হয়ে গেছে, মিক্স হয়ে গেছে। এই যে গানের জগতে অনেক বছর যাবত কাজ করছেন, এখন সিনেমাতেও কাজ করছেন, কি নিয়ে আসলে আমাদের একটু ব্রিফ করেন। ও, এই সিনেমাটা আমার আমার অভিনয় করার কথা, আর সঙ্গীতের কিছু বিষয় হয়তো দেখাশোনা করবো, কিন্তু পুরোটা নয়, মূলত এই সিনেমাতে আমার অভিনয় করার কথা। আচ্ছা, মানে অভিনয় করতে কেমন লাগে গানের পাশাপাশি? ভালো লাগে, মজা লাগে, সারপ্রাইজিং। আমার পুরো লাইফটাই আর্ট নিয়ে। আমরা ব্যক্তিগত জীবনেও কিন্তু সবাই কম বেশি অভিনয় করি, এটা হয়তো পর্দায় দেখা যায় না, আর এটা পর্দায় দেখা যাবে। আর আমার এখন লেখালেখি চলছে, আমার কিছু একাডেমিক বুকস করার ইচ্ছা আছে যেগুলো প্ল্যানের মধ্যে আছে, আমার যেসব রিসার্চ আছে মিউজিক নিয়ে সেগুলো নিয়ে কিছু একাডেমিক বুকস বের হবে। বালিকা তোমার প্রেমের পদ্ম দিও না এমন জনকে, যে ফুলে উড়ে উড়ে মধু পানে করে অবশেষে ভাঙে মনকে। একটা হৃদয় বারবার নয় একবারই প্রেমে পড়ে, সেই হৃদয়ের সুখ লুট হয় নিঠুর মৌন ঝড়ে। ও হুঁশিয়ার মনের দুয়ারে নজর রাখো খুব, চোখের ফাঁকিতে ঠোঁটের হাসিতে হইও না উৎসুক বালিকা, উড়ে যাবে সব সুখ।